হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে আমার নতুন সদস্যদের পরিচয় করে দেব, আমার অনেক পছন্দের। এই তো দেখেন, এটা হচ্ছে আমার ইন্ডিয়ান ঘুঘু। কারণ আমি এখানে আসছি দেখে ওরা ছটফট করতেছে, কারণ বেশি আসা হয় না আর ওদের সাথে আমার সেভাবে পরিচয় হয়নি, এই জন্য আমাকে চিনতে পারছে না ওভাবে, এই জন্য ছটফট করে, এই জন্য ওদের কাছে আসি না। ভাবলাম যে অনেক ভালোই কিছুদিন হয়েছে ওদেরকে আনা হয়েছে, কিন্তু আপনাদের সাথে ওভাবে শেয়ার করা হয়নি, তো আজকে একটু শেয়ার করলাম।